হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা চুল শুকানোর মেশিন খুঁজছেন বিভিন্ন ব্র্যান্ডের, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দিচ্ছি বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ধরনের হেয়ার ড্রায়ার। তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যে ধরনের চুল শুকাতে চাচ্ছেন সব ধরনের চুল শুকাতে পারবেন। এটি বিভিন্ন ধরনের বিভিন্ন আইটেমের হয়ে থাকে। তো আমি এই ভিডিওটির মাধ্যমে সমস্ত ডিজাইনের ড্রায়ারগুলো আপনাদের দেখাবো। তো আপনারা দেখতেই থাকুন আমাদের সাথে। তো যারা এই ধরনের ড্রায়ার কিনতে চাচ্ছেন বিভিন্ন আইটেমের, খালি মডেলটা বললেই হবে। তো তিনারা আমার ইনবক্সে অথবা আমার এখানে ফেসবুক আছে, ইউটিউব আছে, অথবা আমার ডিসক্রিপশন বক্সে আমার নম্বর দেওয়া আছে। এই নম্বরের মাধ্যমে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটি আপনি হট এবং কুল দুই ধরনেরই বাতাস এখানে আপনারা পাবেন। তো এটি অনেক সুন্দর। আপনি 1 থেকে 2 মিনিটের মধ্যে চুল শুকাতে পারবেন। এটা অনায়াসে শুকাতে পারবেন। তো এটি সাশ্রয়ী, অনেক বিদ্যুৎও কম খায়, না খায় বললেই চলে। তো যাই হোক, আপনারা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দিব। হোলসেল যদি নিতে চান তাও পাবেন, 550 টাকা দাম। যদি হোলসেল নেন সর্বনিম্ন 10 পিস, আর যদি 1 পিস নেন তাহলে সেক্ষেত্রে আমরা 600 টাকা রাখতে পারবো। এগুলো বিভিন্ন 600 টাকা, 700 টাকা, 1200 টাকা, 1800 টাকা, বিভিন্ন প্রাইজের এগুলো আছে। তো আপনারা নিতে পারবেন। বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ধরনের এগুলো হয়ে থাকে। তো এগুলো সচরাচর চুল যারা কোনো চুল শুকাতে চাচ্ছেন তাদের জন্য এগুলো, এবং লাপিতেও ইউজ করতে পারবেন। এই যে এটা সমস্যা নাই। বিভিন্ন দেখতেই পাচ্ছেন বিভিন্ন আইটেমের এগুলো ছেলে মেয়ে বয়স্ক সবাই ইউজ করতে পারবেন এই ধরনের হেয়ার ড্রায়ার। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের মোবাইল নম্বর হচ্ছে 01719328508। এছাড়া আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের মাধ্যমেও আপনারা অর্ডার করতে পারেন। ওয়েবসাইটের অ্যাড্রেস হচ্ছে www.mujahidbd.com। তো এই mujahidbd.com যে আপনারা এই ধরনের প্রোডাক্টস নিতে পারবেন। তো ভিউয়ার্স, বরাবরের মতন আজকে আমি হেয়ার ড্রায়ার নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো আশা করি আপনারাও এবার ভালো সাড়া দিবেন। তো অনেকেই বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমার কাছ থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে থাকেন। যদি আপনাদের এই ধরনের প্রোডাক্টস লাগে তাহলে আমরা সরবরাহ করতে পারবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কত আইটেমের এই হেয়ার ড্রেসারগুলো আছে। তো আপনারা বিভিন্ন ধরনের বিভিন্ন আইটেমের নিতে পারেন এগুলো। এছাড়া যদি আপনাদের কোনো মডেল চয়েস হয়ে থাকে সেই মডেলগুলো আমাদের বলবেন বা ইনবক্স করবেন। আমাদের ফেসবুক পেজে যাবেন। ফেসবুক পেজে কিভাবে যাবেন? ইউটিউবের প্রোফাইলে যাবেন, যাওয়ার পর ওখান থেকে সরাসরি আমাদের পেজে যেতে পারবেন। সেখান থেকেও আপনারা অর্ডার করতে পারবেন। আর যাদের হোয়াটসঅ্যাপ নম্বর আছে তারা আমার হোয়াটসঅ্যাপ এবং ইমোতেও যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ এবং ইমোতেও আপনারা অর্ডার করতে পারবেন, অথবা আপনারা মোবাইলের মেসেঞ্জারও